গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজকে দেখুন কি প্রাকৃতিক দুর্যোগ। সকালে উঠেই দেখছি এই যে আমার ঘরের সামনে জল। এই যে দুদিন ধরে বৃষ্টি, এই যে এক বালতি জল ভর্তি হয়ে গেছে, বালতি ভর্তি রেখেছিলাম, একদম ঘরের দুয়ারে জল। মনটা খারাপ হয়ে গেছে। এই দেখুন সব জায়গায় জল জমে গেছে। এই যে গাছগুলো মরে যাবে। ঢেঁড়স গাছ, এই চিচিঙ্গি গাছে চিচিঙ্গি হয়েছে। এই যে চিচিঙ্গি, ঢেঁড়স গাছের গোড়ায় জল। এই যে ঢেঁড়স সব ধরেছে, ঢেঁড়স ফুল হয়েছে। এদিকে কুমড়ো গাছ, কুমড়ো ফুল ফুটেছে। সব গাছ মরে যাবে। এই দেখুন জল, এই ঘাটে জল। হ্যাঁ, পুকুরে জল। আর একটু হলেই ডুবে যাবে, মাছও বেরিয়ে যাবে। নেমে চাষ হয়েছে বন্ধুরা। আর গতকাল ভিডিও আপলোড করেছি 3:30-র সময়, এটা আপলোডই হয় না। পাবলিক করতে করতে 6টা বেজে গেছে। আজকের কী হয় বলা যায় না। এই দেখুন জল, সব গাছ মরে যাবে। এই দেখুন শশা গাছে শশাও ধরেছিল। এই যে শশাটা তুলে নেই। প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা।